আজকে আমরা যাব সুন্দরবন। আজকে কিন্তু বাইক না, আজকে আমরা গাড়িতে করে যাব। প্ল্যানিং আছে লঞ্চে যাব, কিন্তু যাদের গাড়িতে আমরা এখান থেকে যাব তারা এখনো এসে পৌঁছয়নি, তো আমরা এখন ওয়েট করছি। এই যে অনু, মামা একটু হাই করে দাও, একটু হাই করে দাও, একটু হাই করো। বাদামের গান করতে হবে। আচ্ছা, বাদাম বাদাম আরে হাই করে দাও। বাদাম আমার কাছে কিছু থাকে না। বাদাম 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 দাদা কাঁচা বাদাম, বাদামের গান করে শোনাতে হবে। ওর অনেক চিন্তা ভাবনা, অনেক কিছু দিয়ে আছে। ও আবার কী কী মার্কেটিং করবে সমস্ত লিস্টও হয়ে গেছে। আজকে খুব ঠান্ডা পড়েছে, অনেক দিন পরে, এতদিন ধরে বলে যাচ্ছি আমরা ঠান্ডা পড়ছে না ঠান্ডা পড়ছে না, আজকে দারুণ ঠান্ডা পড়েছে। রাস্তায় যেতে যেতে অনেক কিছু দেখাবো, গল্পও করবো। চলো সঙ্গে থাকো। ওয়েলকাম টু আওয়ার ব্লগ টুকিটাকি। আমরা গার্গি, অরিজিৎ আর অনয়া মাঝে মধ্যেই বেরিয়ে পড়ি তোমাদের সাথে একটু ঘোরাঘুরি করতে। আজকে তো সুন্দরবন যাচ্ছি, কিন্তু থাকবো আমরা ঝড়খালির একটা রিসর্টে। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, তাই একটু চা বিস্কিট খাওয়ার জন্য এক জায়গায় দাঁড়িয়েছি। আমাদের সাথে আরও যারা যাচ্ছেন তারা সবাই এক জায়গায় এসে গেছে। এতক্ষণে সবাই জড়ো করার জন্য ওয়েট করা হচ্ছিল, এবার বেরানো হবে। চা খাওয়া হয়ে গেছে, মানে চা বিস্কুট পরোটা সব খাওয়া হয়ে গেছে। এবার আবার ঝড়খালির দিকে এগোচ্ছি। পৌঁছে গেছি আমরা আমাদের ঝড়খালির হোটেলে। হোটেলটা খুবই সুন্দর দেখতে। কিছু কিছু রুম এখনও অবধি রিনোভেট হচ্ছে। এইটা ফ্রন্ট সাইড, এদিকটায় গেট আছে, আর ওই সাইডটা মানে এই দিকটা এখনও কটেজ টাইপ কিছু তৈরি হচ্ছে। বেশ সুন্দর হোটেলটা, ফ্যামিলি নিয়ে আসার জন্য তো খুবই ভালো। এই যে রিসেপশন ঢুকে পড়েছি, এবার লঞ্চের দিকে যাওয়ার ট্রাই হবে। লঞ্চ ঘাটে এসে যেন মনটা বেশ ভালো হয়ে গেল। অনেকটা দূর অবধি লঞ্চে যাব, যদিও লঞ্চে উঠে আগে আমরা ব্রেকফাস্ট করব, তারপরে অনেকক্ষণ ধরে লঞ্চে চড়বো। লঞ্চে শুনেছি যে নিচের দিকটায় শোয়া বসার ভালো জায়গা আছে, উপরে তো বসার জায়গা আছেই। অনেকটা দূর যাব, চলো না দেখি রাস্তায় কি কি দেখতে পাই। আশা নিয়ে এসেছি তো টাইগার দেখবো, জানি না আদৌ বাঘ দেখতে পাবো কিনা। ওটা গ্রিন কালার, তাই তো? হ্যাঁ, সি গ্রিন কালার। একটু হাই করে দাও তো মামা, হাই করে দাও। তুমি আগে একটু হাই করে দাও, আগে একটু হাই করে দাও, একবার হাই করে দাও। সেলিব্রিটি নো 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 নো। তবে রে করবে না হাই। কথা বলতে আছে, ওই একটা বোধ, ওই একটা বোধ, ওই একটা বোধ, ওই একটা বোধ, ফোর বলছে, ফোর। হ্যাঁ একটা এই আবার করো, আবার করো। সমস্ত ঘোরার মাঝখানেও যখন বাচ্চারা নিজেদের মতন খেলে, মনটা যেন আরও সুন্দর ফুরফুরে হয়ে যায়, তাই না? বাড়িতে তো মোটামুটি অনু একাই থাকে, বা যখন আমি বাড়িতে যাই ওর দিদিভাই আছে তখন দিদিভাইয়ের সাথে থাকি। তাছাড়া ওর এখানে রোমা দাদা, রায়না দিদি, দোনা দিদি আরও অনেকে আছে। ওর বন্ধু সার্কেল, ওরা সবাই যদিও ওর থেকে অনেকটা বড়, তাও ও বলে রোমা দাদা আমার বেস্ট ফ্রেন্ড। স্টাইল দিয়েছে তাই বলছে। দেখি কি মিষ্টি, টাকা আমার দিকে, আমার দিকে তাকাও, মামির দিকে তাকাও, মামির দিকে। আমার দিকে তাকাও। হ্যাঁ, আগে একবার মামির দিকে তাকিয়ে নাও, তাহলে বুঝতে পারবে। চারিদিকে শুধু জল আর জল। আমি কিন্তু বরাবরই একটু জলপ্রিয়। অরিজিৎ যদিও পাহাড় প্রিয়। পাহাড় আমার ভালো লাগে না একবারও বলবো না, পাহাড়ও আমার খুব ভালো লাগে। পাহাড়ে একটা আলাদা দৃশ্য আছে যেটা দেখতে সত্যিই খুব ভালো লাগে, কিন্তু তাও জলের প্রতি আমার একটা আলাদা টান আছে। জল মানে কিন্তু ঘরে এক বালতি জল রাখা না, সমুদ্র, নদী এগুলোর কথা বলছি। ভালো লাগার যে কোনো কিছুই শুরু হয় কিন্তু বাড়ির বাইরে থেকে, মানে এই ধরনের ভালো লাগা। যারা আমার বা তোমাদের মতন ঘুরতে ভালোবাসে, তাদের ভালো লাগার জিনিস কিন্তু বাড়ির বাইরেই তৈরি হয়। লঞ্চ ছেড়ে দিয়েছে।
মজা পেয়েছো? এটা উঠে যায়, উঠে গেছে? এটা পেকে গেছে। এই তো আমিও সামনে মাংকি দেখতে পাচ্ছি, আমিও সামনে মাংকি দেখতে পাচ্ছি। বেবি মাংকি, ওই দেখ কতগুলো মাংকি মামাম। পুচো এই পুচোটাকে দেখ গুনতো, ওই তো পুটু রোমা দাদা আর ওটা মামা, ওই যে মামা পুচকুটাকে দেখ, এইটা দেখে ওই তো দেখো, ওই তো অনু রোমা দাদা, অনু রোমা দাদা ডায়না দিদি আর মামা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এই দিদিটা, ওই দিদির নাম কি? ডোনা দিদি, ওই যে রোনা দিদিও আছে, ওই রোনা দিদি ওই যে বসে আছে, ডোনা দিদি রেগে গেছে, ডোনা দিদিকে মাংকি বলা হয়েছে বলে। দেখে নিচ্ছি, হ্যাঁ হ্যাঁ কুমির, ওই তো নড়ছে, এই তো কুমির বাবু, ওই যে ওখানটা দেখ, ওই যে শুয়ে আছে, এই যে এইখানটায়। প্রত্যেকটা এরকম রুম করা আছে, ছোট ছোট বেড মতন করা আছে, বেড মতন করা আছে, হ্যাঁ, আর এই সাইডে এরকম উইন্ডো মতন করা আছে, যা বাইরে থেকে কি সুন্দরভাবে দেখা যায়। আমরা ওই রিজার্ভড এরিয়ার ওখানে চলে এসেছি। আশা তো নিয়ে এসেছি যে টাইগার দেখতে পাবো, জানি না আদতে টাইগার দেখতে পাবো কিনা, তবে লঞ্চ থেকে নেমে আমরা টাইগারের পায়ের ছাপ অবশ্য দেখতে পেয়েছি। লেবু মনে হচ্ছে তো, ডাবল পাতা লেবু। ওগুলো সব গাছ, হ্যাঁ কই দেখি, এ দেখো বাঘের পায়ের ছাপ পেয়েছে, বাঘের বাচ্চার। ও আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে ও বাঘের বাচ্চার পায়ের ছাপ দেখতে পেয়েছে। বাঘে আসবে না, হ্যাঁ এত কষ্ট করে এসেছি, একটু বাঘ না দেখতে হলে তোমার কপাল ভালো না, তো বাঘ করতে দেখতে কপালে দরকার বাঘ দেখতে গেলে। সুন্দর না, বেশ ভালো লাগছে, কিন্তু রোদটা না থাকলে আরো ভালো লাগতো। হ্যাঁ এখানে তিনজন বসে পড়, ঝাড়ঝাড় বসে পড়, সবাই দেখি কোথায় আছে, না হাঁটলে আমি দেখবো।
যাচ্ছি। আচ্ছা আমার কাছে মা হরিণ দেয়। ওই তো মাঝখানে ঘাসই হরিণ নয়, ঘাস খাচ্ছে ওরা। আমাদের ক্রোকোডাইল বেরিয়ে জল খায়। কিসের মতো? স্লাইডের মতো? ওরে ওটা স্লাইড না, ওটা ড্রেন। হ্যাঁ মা, ক্রোকোডাইল ওখান দিয়ে স্লাইড করে। ওই দেখ কি বড়, কি বিশাল ক্রোকোডাইলটা মা। ওরে বাবা, এটা ডেডি ক্রোকোডাইল। এটা গর্ত নয়, দেখ এই যে দেখ সামনে দিয়ে যাবে, দেখ সবাই ক্রোকোডাইলটা মনে হচ্ছে ঘুমোচ্ছে মা। দেখছিস কি বড় ল্যাসটা, দেখেছিস কি বড় ল্যাস। হ্যাঁ ওর গায়ের কালারটা ব্ল্যাক, আছে ব্ল্যাক কালারের জামা পড়েছে। বাবা যে ব্ল্যাক কালারের জামা পড়েছে, ওরে বাবা লে কি বলো, ওরে বাবা। এই কুমির, হাই হাই, ডাকো ডাকো, তুমি ডাকো। আজকের মতন ঘোরা শেষ হয়ে গেছে। এবার হোটেলের দিকে রওনা হচ্ছি। লঞ্চ থেকে নেমে গেছি। এবার হোটেলেই আজকে রাত্রিবেলা আড্ডা দেওয়া হবে। কালকে আবার আরেক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। মানে এটা একদিকে রিজার্ভড এরিয়া, আর কালকে আরও একদিকে রিজার্ভড এরিয়ায় যাব। রাতের ভিউটা তুলে নিয়ে একবার। মাম্মা আমার দিকে তাকাও। ওয়াও, সামনেটা কি দারুণ লাগছে না? মা তোমার ঘুমাচ্ছে, খাবে? দুটো জুস কিনতে হবে দোকান থেকে। ওই জন্য তো কিছু বলে না, বাবার কোলে উঠবে বলে। এবার লঞ্চে উঠবো, উঠেই আগে ব্রেকফাস্ট করে নেবো। আজকেও অনেকটা রাস্তা যাওয়ার আছে। ব্রেকফাস্টে লুচি আছে। ওয়াও, দেখো কত পাখি। পাখিগুলো জাস্ট একটু আগে জলের উপরে ছিল। এই যেহেতু লঞ্চটা আসছে, উড়ে যাচ্ছে, দারুণ লাগছে না? এই তোমরা ওঠো, নিয়ে খাও এবার খাবারগুলো। যা, অনু ঘুমিয়ে পড়লো। অনেকটা সকালে উঠেছে না আজকে। এদিকে দুপুরে খাবারের তৈরি হচ্ছে। আজকে শুনেছি দুপুরে কাঁকড়া আছে, কাঁকড়া খাবো আজকে। বাঘ দেখতে পাই আর না পাই, এই যে দুপাশে প্রাকৃতিক সৌন্দর্য না, জাস্ট অসাম। মনটাকে একদম দারুণ করে দেয়।
যিনি বোট চালাচ্ছেন উনি বললেন এইদিকে একবার চোখ রাখতে, মেবি লাক থাকলে একটা হয়তো বাঘ দেখে ফেলতে পারি। বাঘের দেখা জঙ্গলে তো আর পেলাম না বোটে চলাকালীন। এবার দেখি রিজার্ভ এরিয়ায় যদি দেখতে পাই একটা বাঘ। চলো তোমাদের সাথে যাই, ভাগ্যের উপর ভরসা করে বাঘ পাই আর না পাই আনন্দটা কিন্তু ভরপুর হবে। গাড়িতে এসেছে ঠিক সেই গাড়িতে উঠে যে যার বাড়ি পৌঁছে যাবে। খুব সুন্দর ঘুরলাম, খুব ভালো লাগলো। তোমরা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, আর লাইক শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।